ফলতা পোর্টাস্ট আপার রিসার্চ সেন্টার ফলতা। জায়গাটা দারুণ, এই কাঠের ব্রিজ। বারুইপুরের দিক থেকে বা সোনারপুরের দিক থেকে যেতে হলে কিন্তু এই আমতলা রোডটাই সব থেকে বেটার। ম্যাপে তো দেখাচ্ছে গাইস এদিকটায়, বাট বুঝতে পারছি না। তো হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, ওয়েলকাম টু মাই নিউ আদার ব্লগস। আমি আছি অভিরূপ তোমাদের সাথে। তো আজকে আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো তাহলে আজকে নিউ ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক। তো এখন বাজে সকাল 6টা, আর আজকে এই সকাল সকাল রাইডে বেরিয়ে পড়েছি। তার কারণ হচ্ছে যে আজকে একটা নতুন জায়গাতে যাব, আর আজকে একটা তোমাদের সাথে একটা নতুন লোকেশান শেয়ার করব। দেখতে পাচ্ছ আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছি, আর আজকে যেতে চলেছি যে জায়গাটা, সেটার নাম হচ্ছে ফলতা। আর এই জায়গাটাতে আমি কোনোদিন যাইনি, এবং এই ফলতা জায়গাটা কিন্তু অনেকের পরিচিত নয়। তো আজকে এই ফলতাতে যাব। অনেকে চেনা জায়গাটা, তো যাদের চেনা তো ভালোই, আর যাদের চেনা নয় আমার সাথে আজকে তারাও দেখবে ফলতা ঘুরে। তো আজকে যতটা সম্ভব হয় ঘুরে দেখবো ফলতাতে কী কী আছে, কী কী ঘোরার জায়গা আছে। আর আজকে আমি আর আমার ভাই একা একা রাইড করব, সোলো রাইড হতে চলেছে এই প্রথমবার আমার চ্যানেলে। তো এতদিন মানে আমি আর সৌরভ বেরোতাম, তো ওর একটু কাজ পড়ে যাওয়ায় আজকে আমি একা বেরিয়েছি। তো দেখা যাক আজকের ভিডিওটা কেমন কী হয় আর ঘোরাটা কেমন কী হয়। তো চলো আপাতত বেশি দেরি না করে রাইডটা স্টার্ট করা যাক, কারণ প্রায় 6টা 15-20 হয়ে গেছে, আর বেশি বেলা হয়ে গেলে রোদ্দুর উঠে যাবে। তো চলো লেটস স্টার্ট। তো গাইস এতক্ষণ ছিলাম হচ্ছে এটা হ্যাপি ভ্যালিতে। তো এখানেও একটা ভিডিও আছে আমার, তো ওই ভিডিওটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এই জায়গাটাও একটা সুন্দর জায়গা, জাস্ট এখানটা দেখতে পাচ্ছ দারুণ জায়গা। এটা হচ্ছে বারুইপুরের হ্যাপি ভ্যালি। এ দেখেছো পুজোর সময় কাশফুল ফুটেছে, মানে সেই লাগছে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা বলছি কারণ আমাদের সৌরভের সাথে বেরিয়ে বেরিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, কিন্তু আজকে রাইডটা কিন্তু সোলো রাইড হতে চলেছে। আমি একাই যাব আজকে, দেখতে পাচ্ছ ম্যাপ মেরে নিয়েছি। আর এটা এখন আছি হচ্ছে আমতলা রোডে। ফলতা যেতে গেলে বারুইপুরের দিক থেকে বা সোনারপুরের দিক থেকে যেতে হলে কিন্তু এই আমতলা রোডটাই সব থেকে বেটার, কারণ এই রোডটা ফাঁকা থাকে আর এই রোডটা দিয়েই কিন্তু মেনলি যেতে হয়। তো চলো এটা একটু বাজারের মধ্যে যাওয়া যাক, একটু সামনের দিকে। আর এখান থেকে ফলতা কিন্তু দেখাচ্ছে 38 কিলোমিটার, তো আমাদের বাড়ি থেকে দেখাচ্ছিল 42 কিলোমিটার। তো অনেকটা চলে এসেছি, যাই জন্য 38 কিলোমিটার দেখাচ্ছে। প্রায় যেতে এখান থেকে 1 ঘন্টা 10 মিনিট মতো টাইম লাগবে। আর এই সকালবেলা অবশ্য রাস্তা ফাঁকা থাকে, তো জানি না তাড়াতাড়ি হয়ে গেলে হয়ে যেতে পারে। তো দেখাই যাক কখন পৌঁছালাম। আর ভাই এই সকাল সকাল রাইড করার কিন্তু একটা ব্যাপক সেরা মজা আছে, যেটা হচ্ছে এই রাস্তা পুরো ফাঁকা রাস্তা থাকে এই সকালবেলা। একটু বেলার দিকে হয়ে গেলে জ্যাম ট্যাম, তো রাইডের মজাই আসে না। তো আর এই সকালবেলা মেনলি যেটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন যে পরিমাণে গরম পড়েছে তাতে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে রাইড করার মজা পুরো একদম ব্যাপক লাগছে। আর সত্যি বলতে একাই প্রথম রাইড করছি, একা এতটা যাচ্ছি, একটা নতুন জায়গাতে ঘুরতে যাচ্ছি। তো ফিলিংসটা পুরো আলাদাই, কারণ সাথে কেউ নেই। এবারে কি হয়, সাথে থাকলে একটা কথা বলা ভিডিও করার একটা অন্যরকম ব্যাপার থাকে। এবারে একা হলে ব্যাপারটা একটু মানে অতটা ইজি হয় না, যতটা কেউ একজন থাকলে ভিডিও করার সুবিধা হয়। তো যতই হোক আজকে আমি একা যখন বেরিয়েছি একাই ভিডিও করব। তো চলো প্রায় এটা 5 কিলোমিটার মতো চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ ওপরে ফ্ল্যাগ, জয় হিন্দ। সকাল সকাল পুরো ফ্ল্যাগটা দেখে মনটা ভরে গেল। আর গাইস আজকে আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্যে গলাটা একটু অন্যরকম শোনাতে পারে। তো তোমরা একটু আজকে দিনটা ম্যানেজ করে নিও যদি ভুল কিছু হয়। তো অনেকটাই চলে এলাম, আর আজকে ঠান্ডা লাগার জন্য একটু দমেরও কষ্ট হচ্ছে। যাই হোক, যখন বেরিয়েছি রাইডে সেরা সেরা মজা করব, একা হলেও মজা হবে ভাই ভিডিওতে আজ। আর গাইস রাইড করতে করতে প্রায় অনেকটাই চলে এলাম, আর মাত্র 12 কিলোমিটার বাকি ভাই, 12 কিলোমিটার। এতটা রাস্তা একা চলে এলাম, কোনো মালুমই হলো না। ভিডিও বানাতে বানাতে মজা করতে করতে, আর মেনলি তোমরা চলেই মজা হচ্ছে। ও আমি তো হয়তো বোরিং ফিল করতাম যদি একা থাকতাম। তো তোমাদের সাথে বক বক করতে করতে যাচ্ছি,
বোরিং একদমই লাগছে না। I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long. ম্যাপে তো দেখাচ্ছে গাইস এদিকটায়, বাট বুঝতে পারছি না রাস্তাটা ঠিক কোন জায়গাটা। এই রাস্তা দিয়ে রিভার সাইড তো ঠিক বুঝতে পারছি না, তবুও যাই দেখি। হ্যাঁ গাইস, ঠিক রাস্তাতেই এসছি, দেখো এটা হচ্ছে রিভার সাইড। গাইস এই দেখতে পাচ্ছ, পুরো দারুণ একটা জায়গা। I live inside my own world of make-believe. ও মানে মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে জায়গাটা। আর এখানে কিন্তু মানে গরম অনেক কম আছে। আবার এই দিকটা কোথায় নিয়ে চলে যাচ্ছে। তো গাইস আমি তো ফলতাতে চলে এসেছি, আর এখানে হচ্ছে একটা কাঠের ব্রিজের ওপর চলে এসেছি। তো জায়গাটা তো সেই লাগছে। আমরা এখান থেকে মানে আমরা বলতে বারবার আমরা বলে ফেলছি। তো আমি এখন একাই এসেছি, তো আমি হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে যাচ্ছি। জাস্ট ভিউটা দেখো, পুরো সেই লাগছে। আর এখানে নৌকা টৌকাও চলছে। আর এখানে এলে সাবধানে তোমরা ফোনটা ইউজ করবে, কারণ কাঠের মধ্যে গ্যাপ আছে অনেক, পড়ে গেলে সোজা জলের মধ্যে চলে যাবে। তো সামনের শিপটা দেখো গাইস, দেখতে পাচ্ছ এখানে এই দূরে সেই শিপটা যাচ্ছে। তো সেই লাগছে জায়গাটাতে এসে। জাস্ট দেখো তোমরা, শিপটা এগোচ্ছে। জানি না ভিডিওতে ঠিক বোঝা যাচ্ছে কি, অনেকটা দূরে আছে, জুম করে ভিডিওটা নিচ্ছি। সাউন্ডও শোনা যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা কাকুর সাথে আলাপ হয়ে গেছে। আর হ্যাঁ স্টাফ। আর কাকু জায়গাটার নাম কি এখানটা? কলকাতা, এটা হলো ফলতা। ফলতা পোর্টাস্ট আপার রিসার্চ সেন্টার ফলতা। জায়গাটা দারুণ, এই কাঠের 51, ব্রিজ। হ্যাঁ। আর এখান থেকে একটা ব্রিটিশের বীজ। ব্রিটিশদের, হ্যাঁ। তো আর এখন রোদ্দুর নেই বলে মেনলি জায়গাটা অনেক ভালো লাগছে। আর সকালবেলা উঠে এরকম জায়গা কিন্তু সেই লাগে। চন্দ্র বোসের, যিনি আমাদের ভারতবর্ষের বড় বৈজ্ঞানিক আচার্য জগদীশ চন্দ্র বোসের বিল্ডিং সামনে হ্যাঁ, ওই ফোর্ট। হ্যাঁ হ্যাঁ। আর এখান থেকে কাকু বললো ফেরিঘাট আছে ওদিকটা, ওদিকটাতেও ফেরি সার্ভিস 24 পরগনা টু হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্ট। তো ওদিকটাতে একটু যাব। জায়গাটা ঠিকঠাক চিনি না, ম্যাপ দিয়ে এলাম। তো দেখি কতটা কি এখানে ঘুরতে পারি, তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো দেখি আবার অন্যদিকে যাই, গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি ওই ব্রিজ থেকে বেরিয়ে এলাম, কারণ ওখানে বেশ হাওয়া দিচ্ছিল আর হালকা ঠান্ডা ঠান্ডা লেগে আছে। তো আবার সর্দি ফর্দি হয়ে গেলে সামনে পুজো। তো কাকুর সাথে কথা বলে বেশ ভালো লাগলো, একা একা এসে একজনের সাথে আলাপ হলো। এটাই হচ্ছে একা রাইডের মানে বেশ মজা। একা একা এসে নতুন লোকের সাথে আলাপ হওয়া, এটা হচ্ছে একটা মজা। তো এই প্রথমবার আমি একা একা এসে এতটা এনজয় করছি রাইডে। তো চলো, আর এখান থেকে যাব ওদিকটাতে দেখি কি কি আছে। ওদিকে শুনলাম মাছের বাজার টাজার আছে ভালো। আর এখান থেকে শুনলাম যে সদ্য মানে নৌকা করে মাছ হচ্ছে, এটা কিছুক্ষণ বাদে পাওয়া যাবে। এখানে ইলিশ ফিলিশ খুব ফেমাস, তো দেখি পাওয়া যায় কি। তো চলো ওদিকে যাই, তারপর দেখা হচ্ছে। তো গাইস আবার স্টার্ট করলাম বাইক। এই ফলতা ফোর্টটা কোন দিকে? ফলতা ফোর্ট আছে না এখানে, ওটা কোন দিকে আছে? আচ্ছা, কেল্লাটা কোন দিকে? এই রাস্তাটা দিয়ে?
তো গাইস এখন এসছি রিভার সাইডের এদিকটায়। তো এখানে হচ্ছে পেছনে দেখতে পাচ্ছ রিচ রিভারা হচ্ছে, এটা হচ্ছে হোটেল। তো তোমরা এখানে এসে স্টেও করতে পারো, পুরো একদম রিভারের সামনে, দারুণ জায়গাটা। আর তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যদি মর্নিং বা ইভিনিং মানে বিকেলের দিকটাতে এখানে রাইডে আসো, মারাত্মক সুন্দর লাগবে, মারাত্মক মজা পাবে তোমরা। তো তোমরা যারা এই ফলতার কাছাকাছি থাকো বা একটু দূরে থাকো, অবশ্যই অবশ্যই এখানে রাইডে আসো, মানে সেই মজা। আর গাইজ আমি মানে একা এসে এতটা মজা পাচ্ছি, আর বন্ধুদের সাথে এসে তো সেই লেভেলের মজা। আর এখানে আড্ডা মারার জন্যে বা বসার জন্যও কিন্তু অনেক ব্যবস্থা আছে। জাস্ট এদিকটা দেখো, এই জায়গাগুলো দেখছো, এগুলো কিন্তু পুরো বসার জন্যে। আর ভিউ দেখো, কিচ্ছু বলার নেই, জাস্ট তোমরা চোখের সামনে দেখো, ভিউ অসাধারণ লাগছে। আর এখানে এসে মেনলি সৌরভকে খুব মিস করছি। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, ও এলে এখান দিয়ে হেঁটে ভিডিও বানাতো। তো যাই হোক, পরের বারে আবার সৌরভ আসবে আশা করি। আর এরপর তো দারুণ দারুণ ধামাকাদার ভিডিও আসতে চলেছে। আর এখানটা একটু ছায়া, ওখানটায় পুরো রোদ ছিল, আর আমার ভাইকে ওখানে একা রেখে আমি এখানে চলে এসেছি। তো একটু এখানটা একটু বসবো, কারণ বড্ড গরম হচ্ছে, একটু রোদ্দুর উঠে গেছে। তো দেখা যায় এখান থেকে ফোর্টের দিকে যাবো। তো চলো, তারপর দেখা হচ্ছে। I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelmed. এই যে হচ্ছে ফলতা কেল্লা যেটাকে বলে। তো গাইস এখানটা পোড়া পোড়া বাড়ি টাইপের। তো ভেতরটায় দেখি কেমন। এই হচ্ছে কেল্লাটা। এদিকে রাস্তা আছে? রাস্তা নেই। তো আজকে সোলো রাইডটা সাকসেসফুল হলো। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর সামনে দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তো তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো। তো চলো, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনের ভিডিওর জন্য ওয়েট করো। তো চলো, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।